हेलो एंड वेलकम टू इपार्शल ऑनलाइन क्लासेस डेली करंट अफेयर्सर वीडियो सीरीजे वीडियोते 19 अगस्टे जे सब इम्पोर्टेंट करंट अफेयर्सगुलो आछे तादेर एमसीक्यूजगुलो निये आलोचना करब एबं तार पाशापाशी करंट अफेयर्सर उपर बेस्ड करे जे सब स्टैटिक जीके वेरी वेरी इम्पोर्टेंट तोमादेर अपकामिंग एग्जाम पॉइंट अफ भिउ थेके सेई सब स्टैटिक जीकेगुलो निये किन्तु आमि एई भिडियोते आलोचना करब। तो आलोचना शुरू करार आगे तुम्हारा जरा एखो हमारे चैनल हिपार्सल ऑनलाइन सबसक्राइब करो तारा अवश्य हमारे चैनल के सबसक्राइब कर बेल आइकन प्रेस कर रखे जाते कि ना फ्यूचारे सब वीडियोर अपडेटगुलो तुम्हारा ठीक समय पे जाओ। तो चलो हमें आलोचना शुरू करी। तो प्रथम क्वेश्चन, महिलादेर बियेर न्यूनतम बयसेर विषये पूर्ण विवेचना करते केंद्रीय सरकार गठित कमिटीर प्रधान के। तो ये जेटा करेक्ट आंसर हो जाए सेटा हो जाए अपशन बी जया जेटली। जया जेटली किन्तु जे केंद्रीय सरकार द्वारा गठित कमिटी जेटा किन्तु महिलादेर बियेर न्यूनतम बयसेर विषये पूर्ण विवेचना करबे सेई कमिटीर किन्तु तिनि प्रधान हिसाबे निर्वाचित होयेछेन। ठीक आछे, ताहले आमादेर करेक्ट आंसर हो जाए अपशन बी जया जेटली। चले जाब नेक्स्ट क्वेश्चन, क्वेश्चन नम्बर टू, मध्यप्रदेशर ग्वालियर चाम्बल एक्सप्रेसवे नामकरण करा हुए चे कार नामे। तो ये देखो ये जो करेक्ट आंसर हो जाए जो ग्वालियर चाम्बल एक्सप्रेसवे आछे सेटार नामकरण करा हुए चे अटल बिहारी वाजपेयी जिनि आमादेर किन्तु फर्मार प्राइम मिनिस्टर से ही फर्मार प्राइम मिनिस्टर नामे किन्तु एटा करा हुए चे। ठीक आछे, तो चले जाब नेक्स्ट क्वेश्चन, क्वेश्चन नम्बर थ्री, भारतीय रेलपथ कौन राज्य व केंद्रशासित अंचले हिजाय नदी जुड़े विश्वर सबचे दीर्घ पीर सेतु निर्माण करेछे। तो ये जो एक कन्फ्यूशन ब्यापार थाके सेटा हच्छे पीर सेतु तार किन्तु एक छवि दिए दिए देखो बड़ो बड़ो पिलार दिए बड़ो पहाड़ बा नदीर ऊपर दिए जे सेतु तैरी करा हय सेटाकेई किन्तु पीर सेतु बला हय एबं एई विश्वर सबचे दीर्घ पीर सेतु निर्माण हच्छे किन्तु मणिपुरे। ताहले आमादेर करेक्ट आंसर हो जाबे अपशन डी मणिपुर। चले जाब नेक्स्ट क्वेश्चन, क्वेश्चन नम्बर फोर, कौन मंत्रणालय नाशा मुक्त भारत प्रचार शुरू करेछे। तो ये जो करेक्ट आंसर हो जाए नाशा मुक्त भारत जो कैम्पेन से चालू करेछे किन्तु मिनिस्ट्री अफ सोशल जस्टिस एंड एमप्लॉयमेंट एवं मिनिस्ट्री अफ सोशल जस्टिस एंड एमप्लॉयमेंटर जो मिनिस्टर आछेन तिनि के तार नाम हच्छे थार वार्चांद गेलट किन्तु मिनिस्ट्री अफ सोशल जस्टिस एंड एमप्लॉयमेंटर मिनिस्टर। तो चले जाब नेक्स्ट क्वेश्चने, क्वेश्चन नम्बर फाइव, केंद्रीय मंत्री नितिन गडकरी सम्प्रति कौन राज्य व केंद्रशासित अंचले 13টি नतून हाईवे প্রকল্পের ভিত্তি প্রস্তর স্থাপন করেছেন। তো দেখো রিসেন্টলি কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গড়করি কিন্তু মণিপুরে 13টি নতুন যে হাইওয়ে প্রকল্প তার ভিত্তি প্রস্তর স্থাপন করেছেন। তাহলে আমাদের কারেক্ট অ্যানসার হয়ে যাবে অপশন ডি মণিপুর। তো চলে যাব নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার সিক্স, স্বাধীনতা দিবস 2020 উপলক্ষে কোন মন্ত্রণালয় ফিট ইন্ডিয়া ফ্রিডম রান चालू करे। तो देखो फिट इंडिया फ्रीडम रान जेटा चालू करे जे मिनिस्ट्री सेटा होच्छे मिनिस्ट्री अफ यूथ अफेयर्स एंड स्पोर्ट्स, मिनिस्ट्री अफ यूथ अफेयर्स एंड स्पोर्ट्स। एवं ये कैम्पेनटी कैम्पेनटी किन्तु 15 अगस्ट थेके 2 जे अक्टोबर जे गांधीजी जन्मदिन से ही दिन पर्यन्त किन्तु चलबे। ये मिनिस्ट्री आछे मिनिस्ट्री अफ यूथ अफेयर्स एंड स्पोर्ट्स एनार जे मिनिस्टर तिनि होच्छेन किरेन रिजिजू। ओके, किरेन रिजिजू किन्तु एई मिनिस्ट्री अफ यूथ अफेयर्स एंड स्पोर्ट्स मिनिस्टर। तो चले जाब नेक्स्ट क्वेश्चन, क्वेश्चन नम्बर सेवेन, आयुष मंत्रक सम्प्रति आयुष फर इम्यूनिटी शीर्षक 3 मासेर प्रचार शुरू करेछे बर्तमान आयुष मंत्री के। तो देखो बर्तमान जो आयुष मंत्री आछे सेटा आछे आमादेर अपशन डी श्रीपद जयसो नायक। श्रीपद जयसो नायक तिनि किन्तु आमादेर बर्तमान आयुष मंत्री। तो एखाने जेटा एकटा इम्पर्टेंट ब्यापार आछे आयुष, आयुषेर फुल फर्मटा तोमरा एकटु जेने राखो, आयुषेर ए फर किन्तु आयुर्वेदा, वाई फर किन्तु योगा एंड नैचुरोपैथी एवं यू फर यूनानी, एस फर सिद्धा एवं एच फर होमिओपैथी। ताहले एगुलो किन्तु माथाय राखबे आयुषेर एटाई किन्तु फुल फर्म, ए फर होच्छे आयुर्वेदा, वाई फर होच्छे योगा एंड नैचुरोपैथी, यू फर यूनानी, एस फर सिद्धा एवं एच फर होमिओपैथी। तो आमादेर एखाने एई कोश्चेने कारेक्ट आंसर हो जाबे अपशन डी श्रीपद यशो नायक जिनि किन्तु आमादेर बर्तमान आयुष मंत्री। तो चले जाब नेक्स्ट क्वेश्चन, क्वेश्चन नम्बर एट, कौन राज्य सरकार स्कूल छात्रदेर जोन्नो पढ़ाई तुआर पाड़ा
পাড়াই তোয়ার পাড়া প্রকল্প চালু করেছে। তো এখানে যেটা কারেক্ট অ্যান্সার হয়ে যাবে সেটা হয়ে যাবে অপশান এ ছত্তিশগড়। ছত্তিশগড় কিন্তু যে পাড়াই তোয়ার পাড়া মানে যে শিক্ষা যেটা নেওয়া স্টুডেন্টদের স্কুল বন্ধ থাকার জন্য, তাদের লোকালিটিস যে শিক্ষক আছে তাদের কাছ থেকে শিক্ষা নেওয়ার যে ব্যবস্থা বা যে প্রকল্প সেটা কিন্তু চালু করেছে ছত্তিশগড় গভর্নমেন্ট। তাহলে আমাদের কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান এ ছত্তিশগড়। তো চলে যাবো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 9। কোন ব্যাংক ডিজিটাল ব্যাংকিং প্রচারের জন্য ডিজিটাল আপনায়ে প্রচার শুরু করেছে? তো দেখো ডিজিটাল আপনায়ে যে প্রচারটি শুরু করেছে সেই ব্যাংকটির নাম হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক কিন্তু এই যে ক্যাম্পেইন সেটা শুরু করেছে সেটা হচ্ছে ডিজিটাল আপনায়ে। এর মধ্য দিয়ে যে কাস্টমারগুলো আছে তাদেরকে কিন্তু এই ডিজিটাল পেমেন্ট বা ডিজিটাল ব্যাংকিংয়ের ব্যাপারে অ্যাওয়ার করা হচ্ছে, ঠিক আছে? তো আমাদের কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। চলে যাবো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 10। বন্যা পূর্বাভাসের উদ্যোগের জন্য ভারতের কেন্দ্রীয় জল কমিশনের সাথে যোগ দেওয়া সংস্থার নাম কি? তো এখানে যেটা আমাদের কারেক্ট অ্যান্সার হয়ে যাবে সেটা হয়ে যাবে অপশান বি গুগল। গুগল কিন্তু বন্যা পূর্বাভাসের উদ্যোগের জন্য ভারতীয় কেন্দ্রীয় জল কমিশনের সঙ্গে যোগ দিয়েছে। তাহলে আমাদের কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান বি গুগল। চলে যাবো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 11। কোজিকোড, কেরালার যে কোজিকোড জায়গা আছে সেখানে বিমান দুর্ঘটনার তদন্তের জন্য বিমান দুর্ঘটনা তদন্ত ব্যুরো দ্বারা গঠিত 5 কমিটির সদস্যের প্রধানকে? তো দেখো কোজিকোড়ে যে রিসেন্টলি একটা দুর্ঘটনা ঘটেছে এবং এই দুর্ঘটনাকে পর্যালোচনা করার জন্য একটা যে কমিটি তৈরি করা হয়েছে এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরো দ্বারা, সেই 5 সদস্যের কমিটির প্রধান যিনি আছেন তিনি হচ্ছেন অপশান বি এসএস চাহার। তাহলে আমাদের কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান বি এসএস চাহার। তো চলে যাবো আমরা নেক্সট কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 12। কোন ইনস্টিটিউটের জ্যোতির্বিজ্ঞানীরা সম্প্রতি আলমা টেলিস্কোপের মাধ্যমে SPT04-1847 নামে একটি বেবি গ্যালাক্সি পেয়েছেন? তো দেখো রিসেন্টলি যে ইনস্টিটিউটটি আছে জ্যোতির্বিজ্ঞানীর সেটা হচ্ছে ম্যাক্স প্ল্যাঙ্ক ইনস্টিটিউট অফ অ্যাস্ট্রোফিজিক্স। তারা কিন্তু যেটা একটা মিল্কি ওয়ে যেটা আমাদের আকাশগঙ্গা ছায়াপথ সেরকম একটা ছায়াপথের মতো ছোট্ট একটা ছায়াপথ খুঁজে পেয়েছে যার নাম কিন্তু SPT04-1847, ঠিক আছে? তাহলে আমাদের কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি ম্যাক্স প্ল্যাঙ্ক ইনস্টিটিউট অফ অ্যাস্ট্রোফিজিক্স, ঠিক আছে? তো চলে যাবো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নম্বর 13। তিনটি ফরম্যাটে যেটা হচ্ছে টেস্ট, ওয়ান ডে, T20 সেঞ্চুরি করা প্রথম ভারতীয় ক্রিকেটার কে? তো এখানে দেখো তিনটি ফরম্যাটেই প্রথম সেঞ্চুরি করা ভারতীয় ক্রিকেটার হচ্ছে সুরেশ রায়না। তাহলে আমাদের কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান সি সুরেশ রায়না। চলে যাবো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নম্বর 14। ক্রিকেটের ইতিহাসে একমাত্র অধিনায়ক যে 3টি ICC ট্রফি জিতেছেন যেটা হচ্ছে T20 ওয়ার্ল্ড কাপ, ODI ওয়ার্ল্ড কাপ এবং সিটি মানে চ্যাম্পিয়ন্স ট্রফি, ঠিক আছে? তো এটা আমাদের কারেক্ট অ্যান্সার হয়ে যাবে সবারই জানা এ অপশান এ MS ধোনি, মহেন্দ্র সিং ধোনি, যিনি কিন্তু 15 আগস্ট মহেন্দ্র সিং ধোনি এবং রায়না দুজনেই আমাদের ক্রিকেটের যে খেলা ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে কিন্তু অবসর নিয়েছেন। এবং এই ক্ষেত্রে মাথায় রাখবে আমাদের যে ওয়ার্ল্ড কাপ T20 ওয়ার্ল্ড কাপ আমরা জিতেছিলাম 2007 এবং যে আমাদের ODI ওয়ার্ল্ড কাপ সেটা আমরা জিতি 2011 এবং আমাদের যে চ্যাম্পিয়ন্স ট্রফি সেটা আমরা জিতি 2013। ওকে, এবং এই তিনটি কিন্তু মহেন্দ্র সিং ধোনির অধিনায়কত্বে কিন্তু জেতা হয়, ঠিক আছে? তো চলে যাবো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নম্বর 15। এবং এই সেকশন থেকে আমরা এই কারেন্ট অ্যাফেয়ার্সের উপর বেস্ট করে যেসব স্ট্যাটিক জিকেগুলো ইম্পর্টেন্ট সেসব স্ট্যাটিক জিকেগুলো নিয়ে এবার আলোচনা করব। তো দেখো প্রথম যে কোশ্চেনটা আছে, আরাবল্লী পর্বতমালার কাশনে প্রায় একশো একর জমিতে হবে, এখানে একটু ভুল আছে, এখানে দেখে নেবে, প্রায় 100 একর জমিতে জীব বৈচিত্র্য পার্ক গড়ে তোলার পরিকল্পনা করেছে কোন রাজ্য সরকার? তো এখানে যেটা আমাদের কারেক্ট অ্যান্সার হয়ে যাবে সেটা হয়ে যাবে অপশান ডি হরিয়ানা। হরিয়ানা কিন্তু রিসেন্টলি এই যে আরাবল্লী পর্বতমালার কাশন যে জায়গাটি আছে সেই জায়গায় প্রায় 100 একর জমিতে জীব বৈচিত্র্য যেটাকে ইংলিশে বলা হয় বায়োডাইভার্সিটি পার্ক, সেই বায়োডাইভার্সিটি পার্ক গড়ে তোলার পরিকল্পনা করেছে। তো চলে যাবো নেক্সট কোশ্চেন, কোশ্চেন
তো দেখো কোশ্চেন নম্বর 16, ভিটেরকানিকা জাতীয় উদ্যানটি বা ভিটেরকানিকা ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? তো এখানে আমাদের যেটা কারেক্ট অ্যান্সার হয়ে যাবে সেটা হয়ে যাবে ভিটেরকানিকা যে ন্যাশনাল পার্ক আছে সেটা কিন্তু উড়িষ্যাতে অবস্থিত, উড়িষ্যায় কিন্তু এই ভিটেরকানিকা জাতীয় উদ্যানটি অবস্থিত। তো চলে যাব আমরা নেক্সট কোশ্চেন, কোশ্চেন নম্বর 17, ব্লু বে মেরিন পার্কটি সম্প্রতি খবরে প্রকাশিত কোন দেশে অবস্থিত? তো ব্লু বে মেরিন যে পার্ক আছে সেটা কিন্তু মরিশাসে অবস্থিত। এবং এটা কেন খবরে আছে, দেখো আমরা কারেন্ট অ্যাফেয়ার্সের এই ভিডিও সিরিজেই আলোচনা করেছিলাম যে জাপানের একটি তেলের যে জাহাজ ছিল সেটা এই মরিশাসের উপকূলে তেল ছিটাচ্ছিলো, হাজার টনের মতো কাছাকাছি তেল ছিটিয়েছে, এবং যেটা কিন্তু এনভায়রনমেন্ট এমার্জেন্সি হিসাবে মরিশাসের যে পিএম প্রাইম মিনিস্টার আছে তিনি কিন্তু ঘোষণা করেছিলেন। এবং সেই ক্ষেত্রে যে পার্কটির কাছে এই তেলের জাহাজ তেল ছিটিয়েছে সেটা হচ্ছে ব্লু বে মেরিন পার্ক। তাহলে আমাদের কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, মরিশাস। তো চলে যাবো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নম্বর 18, এবং এই ভিডিওর এটা লাস্ট কোশ্চেন, ইন্দ্রবতী জাতীয় উদ্যানটি বা ইন্দ্রবতী ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? তো এখানে যেটা আমাদের কারেক্ট অ্যান্সার হয়ে যাবে সেটা হয়ে যাবে অপশান এ, ছত্তিশগড়। তো ইন্দ্রবতী যে ন্যাশনাল পার্ক আছে সেটা কিন্তু ছত্তিশগড়ে অবস্থিত। তো এই ছিল আমাদের আজকের আলোচনা, এবং যদি তোমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং তোমার মতামত লিখে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। তো আজকের আলোচনা এ পর্যন্তই, দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। থ্যাংক ইউ।